হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দ্য ফুড স্টুডিও। আজকে আমরা দুজনে বসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে, তুমি বলবে না আমি বলবো? তুমি বলো। চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে নো হ্যান্ড কেক। এটা আমরা নিয়ে বসেছি পেস্ট্রি। তো আমাদেরকে না হাত লাগিয়ে, কোনো হাত ইউজ করা যাবে না, এইরকম ভাবে হাতটাকে জাস্ট পেছনে রাখতে হবে। এই 3টে কেক প্লাস ফ্রুটি এটা শেষ করতে হবে। যে আগে শেষ করবে সে জিতবে। আর পানিশমেন্ট আই থিঙ্ক কিছু রাখিনি আমি। এটা এখন পর্যন্ত আমরা কোনো পানিশমেন্ট রাখছি না। তো পানিশমেন্টটা তোমরাই সাজেস্ট করো কি তাহলে আমরা সেটা নেক্সট ভিডিওতে নিশ্চয়ই করব। আর এটা যে জিতবে সেই মানে যে আগে ফিনিশ করবে সেই জিতবে। এটা তো কোনো টাইমার কিছুই নেই। তো ফ্রুটি টুটির সময় আমরা তো একটু মানে লাগাতে পারি। হ্যাঁ, না এটাও তুমি মুখ দিয়ে চেষ্টা করবে। এবারে কারোর যদি কোনো কিছুই না হয় তাহলে সেটা মার্সি একটু করাই যাবে। আর আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করবে, স্ক্রিনে মেনশন করা আছে। আর আমাদের সেকেন্ড চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবে। সেকেন্ড চ্যানেল লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের ব্লগিং চ্যানেলের লিংক দেওয়া আছে। তো সেখানে গিয়ে সবাই সাবস্ক্রাইব করবে। আর এই চ্যানেলটাকেও প্রচুর সাপোর্ট করো, প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য সেকেন্ড চ্যানেল করা হয়েছে। আর সেটাতে তোমাদের আশীর্বাদটাই বেশি চাই, ভালোবাসাটা বেশি চাই। আমাদের ডেইলি ব্লগ দেখতে হলে আমাদের সেকেন্ড চ্যানেলে যেতে হবে। আর এই চ্যানেলটাকে তো ভালোবাসা দিতেই হবে। তো আর বেশি কথা না বলে চ্যালেঞ্জটা স্টার্ট করছি। আর অ্যাকচুয়ালি একটা কথা বলে দিচ্ছি, মাঝে মাঝে হয়তো আওয়াজ আসতে পারে। আমের ওখানে আম বিক্রি হচ্ছে, তো সেই জন্য আমেরও একটা চ্যালেঞ্জ। যেহেতু আমরা রোডে একদম মানে ফ্রন্টেই আছে, তো সেই জন্য রাস্তায় গাড়ির আওয়াজ এটা সেটা আসতেই পারে। এটা আসবেই। তো সেই জন্য একটু আওয়াজ আসতে পারে, ওটা কোনো মাইন্ড করার দরকার নেই, ইগনোর করো। তো আমরা চ্যালেঞ্জটা স্টার্ট করছি। 1 2 3। আর এখানে 3টে পেস্ট্রি নেওয়া হয়েছে। দেখিয়ে দিই। এই যে 3টে ফ্লেভারের আছে। স্ট্রবেরি, এটা আই থিংক পাইনাপল আছে, আর এটা চকলেট। তো স্টার্ট করছি। এটা আমি সরাতে পারবো না। চলে যাচ্ছে তো, একটু হাত দিয়ে সরাই। এটা সরাই হাত দিয়ে। আমার মুখ দেখে লোকে ভয় পেয়ে যাবে। মুখের লাস্টে কি অবস্থা হবে? জন্মদিনে মানে এত কেক আমরা খেয়ে ফেলি। আমরা ডয়কে দেখতাম, বাট এখন বুঝতে পারছো ডয় কিরকম খায়। সেটাই। খেতে যাচ্ছি কিন্তু খেতে পারছি না। চিটিং করলে হবে না। আমি চিটিং করছি না, তো নাকে লেগে গেছে, আমি কি করব? অসম্ভব। মা বলছে আমার স্ট্রবেরি ফ্লেভারটা এরকম ভালো লাগছে না। চকলেটটা আমার বেশি পছন্দ, কিন্তু নাক মুখে কি অবস্থা হচ্ছে। এই তো বার্থডে থেকেও খারাপ অবস্থা হচ্ছে। বার্থডেতে কেক মাখলাম না। আমার তো ভালো লাগছে স্ট্রবেরিটা ফ্লেভারটা। আসলে তোমার স্ট্রবেরি ফ্লেভারটা পছন্দ নয় বলে এরকম লাগছে। কি সুন্দর লাগছে দেখতে। তুমি হাসিও না আমাকে তো।
এই ফার্স্ট টাইম মনে এরকম খাচ্ছি আমি। থেকে মেন যেটা সেটা হচ্ছে ফ্রুটিটা। ফ্রুটিটাতে প্রচুর স্ট্রাগল আছে, সেই জন্য আমি আগে ফ্রুটিটা খেয়ে নিচ্ছি। ওটা হাত লাগিয়ে দাও, মানে মুখে টানো, হাতটা দিয়ে দাও, নাহলে পারবে না ওটাকে দিতে। কিন্তু অ্যাকচুয়ালি এটা চিটিং হয়ে গেল। না, কোনো চিটিং নয়, এটাকে তুমি জাস্ট এটা না লাগিয়ে রাখলে তুমি এটাকে এমনি খেতে পারো, কিন্তু না লাগিয়ে রাখলে তুমি করতেই পারবে না। একটু একটু করছি, এটা সবাই মার্সি করে দিও, না হলে হবেই না। উট পাখি বসেছি আমরা দুজন, না হাত দিয়ে টানতে পারছি না, কিছু করতে পারছি। আমার একটা ভিডিওর মিডিলে অনেকগুলো কাট আসতে পারে, কারণ এই যে আম যেটা হচ্ছে এটা তুলে নিচ্ছে হাত দিয়ে। আম যেটা হচ্ছে সেটাতে এই যে আমি বারবার বলছি যে আমরা ফ্রুটি তো খাচ্ছি, আবার কত আম খাবো আবার। খেতে তো চাচ্ছি, কিন্তু আসছে না মুখে। কি অবস্থা! এবার খাচ্ছি না, ওই যে হ্যান্ড লাগানো যাবে না। আমার তো তুই জিতে যাচ্ছিস। শেষ, গুরু জিতে গেল। আমি উইনার। ওর তো এখন সবই আছে। এবারে তো আমি হাত লাগাতেই পারি, আমি যেহেতু উইনার। পুরো প্লেট ফাঁকা, আর মায়ের এখনো চকলেট কেক আর এটা সবই একটু একটু এইটুকুটুকু পড়ে আছে। আমি হাতে টানতেই পারছি না, সেটাই হচ্ছে সমস্যা হচ্ছে। আর কি করবো, খেয়ে নেবো? খেয়ে নাও, রাখতে পারো, সেটা তোমার ব্যাপার। যেহেতু তুই জিতে গেছিস, আমি আর কার সঙ্গে আর বাজি করবো, তাই না? আমি তো হেরে মা গেলাম। নিজেকে, মা হেরে গেছে এটা নিজে মেনেই নিয়েছে, মা শেষ করতে পারলো না। আমি চাচ্ছিলাম যে ফার্স্ট খেয়ে নেবো, কিন্তু কিছুতেই আসছে না। মানে এটা ফার্স্ট টাইম যেরকম হ্যান্ড না লাগিয়ে খাচ্ছি, মানে সেটা যে কতটা ডিফিকাল্ট সেটা বুঝতে পেরে। তো যাই হোক, আমাদের চ্যালেঞ্জটা যদি ভালো লেগে থাকে কি করতে হবে মা বলে দাও। প্লিজ ডু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আর আমাদের চ্যানেলটাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, প্রচুর সাপোর্ট করো, যেটা ফার্স্টে বলেছি এখন বলছি। আর নেক্সট কি চ্যালেঞ্জ করব সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করে জানলে সেটা আমাদের বেশি করতে বেশি ভালো লাগে, এনার্জি থাকে যে হ্যাঁ এটা বলেছি, এটা আমাকে করতে হবে। আর নেক্সট চ্যানেল সেটা মানে অবভিয়াসলি কমেন্ট করে তোমরা জানাবে, সেটা আমরা করার চেষ্টা করব। আর যদি আমরা করতে পারি তো করার চেষ্টা করব। তো আর বলছি, আরেকটা কথা বলে দিচ্ছি যে ভিডিওর মধ্যে কাট আসতে পারে, কারণ ওই বলছিলাম আমের ওইখানে সেল দিচ্ছে, সেই জন্য জোরে জোরে চিৎকার আসে, সেই জন্য আমি বারবার বলছি ফ্রুটি তো খাচ্ছি, আর কত আম খাবো। তো ওটা আমি যেটা কাট আসতে পারে, ওটাতে কোনো মাইন্ড কিছু করার নেই, ওটাকে ইগনোর করো। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।